আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আজকে যাচ্ছি এখন সকাল প্রায় 6টা 10 বাজে। ছেলেকে স্কুলে নামাই দিতে যাচ্ছি। তো সকালের দৃশ্যটা এত ভালো লাগছিল, চারপাশটা মনে হচ্ছিল যে আকাশে হয়তো বা আগুন লেগে গেছে। আর নর্মালি তো আমরা অনেকেই আছি যে সকালবেলা ঘুম থেকে উঠতে চাই না, এত সুন্দর দৃশ্য আসলে অনেকে আমরা দেখার সৌভাগ্য হয় না। তো সূর্য ওঠার দৃশ্যটা যে এত সুন্দর হতে পারে তা সকালে না উঠলে আসলে দেখাই যায় না। সূর্য চারপাশটা যখন আলো ছড়াতে থাকে আর উপর দিকে উঠতে থাকে তখন দেখতে আসলে খুবই ভালো লাগে। দেখে মনে হচ্ছিল যে একদম দূরে কোথাও হয়তো বা আগুন লেগে গেছে। তো খুবই ভালো লাগছিল দেখে। আর ইদানিং যাবৎ খুবই মেঘলা আকাশ থাকে, আবার বৃষ্টি নামার পরে খুবই চকচকে একটা আকাশ থাকে। তো এই জন্য হয়তো বা সূর্যের কালারটা এরকম খুব চকচকে, মানে আকাশটা খুব পরিষ্কার। তো এখন যেহেতু শরৎকাল চলছে এখানেও, তো এই মেঘ এই বৃষ্টি এরকমই ওয়েদার, এরকম ওয়েদারের আকাশটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। নীল আকাশ থাকে, তার মধ্যে সাদা মেঘগুলা। তো এই তো ছেলের স্কুলের বাস চলে এসেছে, ওকে নামিয়ে দিয়ে আমি চলে যাব আবার। বাইরের মেঘলা ওয়েদার দেখে দরজা খুলে বাইরে না গিয়ে আর থাকতে পারলাম না। প্রচণ্ড বাতাস আর মেঘলা আকাশ দেখতে ভালো লাগছিল। তো আজকের ওয়েদারটা খুবই একদম কি বলবো, বাংলাদেশের কালবৈশাখী ঝড়ের মতো ছিল। তো দেখতে খুবই ভালো লাগছিল আর মনে হচ্ছিল পুরাই একদম বাংলাদেশের কালবৈশাখীর ঝড় মনে হয় এক্ষুনি শুরু হয়ে যাবে। তো কি আর করব, যে এখানে তো আর আম গাছ নেই বা কোনো ফলের গাছ নেই যে ঝড়ের মধ্যে গাছের ফল পড়বে আর ওগুলা টুকাবো। তো এই আর কি, আমার গাছের সামনে যে যে ফুলগুলা শুকনা ফুল এগুলি একটার পর একটা হাতে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। এগুলা রং করলে আসলে সুন্দর লাগে অনেক দেখতে। তো গাছপালাগুলি এমন বাতাস ছিল, গাছপালাগুলা মনে হচ্ছিল এখনই উপরে পড়ে যাবে আর মনে হয় যেন আমাকে উড়িয়ে নিয়ে যাবে, এরকম মনে হচ্ছিল। এত প্রচণ্ড বাতাস ছিল আর ধুলাও ছিল অনেক। তো তারপরও ভাল লাগছিল দেখেই একদম রাস্তার মাঝখানে এসে দাঁড়াইলাম, যে আশেপাশে মানুষজন নাই। তো ওয়েদার কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, আমেরিকার ওয়েদার এরকম ছিল না আগে। তো আমরা তো এখানে 6 বছর থাকি। তো 6 বছর আগে যখন আসলাম তখন ফেব্রুয়ারিতে আসলাম, শীতের মধ্যে প্রচণ্ড বৃষ্টি ছিল। তো এখানে নর্মালি শীতের মধ্যেই বৃষ্টি হয়, গরমের সময় সামারের টাইমে কোনো সময় বৃষ্টি হয় না। তো কয়েক বছর যাবৎ বেশ ওয়েদার উল্টাপাল্টা হয়ে গেছে। ওই ক্যালিফোর্নিয়া তো দেখতাম যে গরমের মধ্যেও বৃষ্টি হয়েছে, কিন্তু নর্মালি সব জায়গাতে শীতের সময় আসলে বৃষ্টিটা হয়। তো গরমের সময় আমাদের বাংলাদেশে তো নর্মালি গরমের সময় বৃষ্টি হয়, গরমের মধ্যে বৃষ্টি হলে আসলে ভালো লাগে, ঠান্ডা হয়ে যায় শরীর। আর ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে তো প্রচণ্ড রকমের আরও শীত অনুভব হয়, খুবই মানে বিরক্তিকর লাগে একটা। আর এটা হচ্ছে আমার নেইবারের ঘন্টা, যখনই বাইরে বাতাস থাকে প্রচণ্ড তখন এই ঘন্টাটা বাজতে থাকে, বুঝতে পারি ঘর থেকে যে বাইরে বাতাস অনেক। তো ভালোই লাগে শব্দটা শুনতে। তো ভাবলাম যে উপরে আসি, উপরে এসে উপর থেকে জানলা দিয়ে দেখতে মেঘ দেখতে অনেক ভালো লাগবে। তো আসলেই ভালো লাগছিল উপর থেকে মেঘ দেখতে। জানলা পুরোটা খুলে দিলাম আর বিছানায় শুয়ে শুয়ে বসে বসে বাইরের মেঘলা আকাশ দেখা যাচ্ছিল। তো এই ফিলটা তো আসলে খুবই মজাদার। তবে ঝুম বৃষ্টি নামলে আসলে বেশি ভালো লাগতো, সেটা তো আসলে হলো না। দেখা যাক বৃষ্টি হয় কিনা, অপেক্ষায় ছিলাম। তো সেটা আর কি বলছিলাম যে তো শীতের সময়ে আসলে নর্মালি আমেরিকাতে আমি বৃষ্টি দেখেছি। তো কয়েক বছর যাবতই সামারে হচ্ছে। তো লাস ভেগাসে তো বৃষ্টি হওয়ার চান্স খুবই কম। তো তারপরেও কয়েক বছর যাবত সামারে লাস ভেগাসে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেও তারপর আমরা বাইরে আসলাম, একটু দরকার ছিল যে পানি নিলাম, পানি ভরতে হলো বোতলে।
পানি আমরা ফিল্টার করেও খাই, আবার কিনেও খাই, সব রকম করে খাই। যেহেতু আমাদের কাজ ছিল না, তো কাজ না থাকলে অল্প কিছু কাজ জমিয়ে রাখি, যেটা কিনা ছুটির দিনে করা যায়। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো বাতাস, প্রচণ্ড বাতাস, তার মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি যে খুব বেশি তাও না, তো ভালোই লাগছিল। আর এই রাস্তাটা আমাদের বাসার সামনেই, আর একদমই কাছে। এখান থেকে দোকানপাটগুলা খুবই, হেঁটে আসলে হয়তো বা 10 মিনিট লাগবে, গাড়িতে আসলে খুব 3 মিনিট লাগে। তো এই অ্যাপার্টমেন্টগুলা রাস্তার পাশে যে দেখতে পাচ্ছেন, এগুলি সবই নতুন হয়েছে, এবং কি রাস্তাটাও নতুন হয়েছে এখানে। আর নতুন নতুন সব অ্যাপার্টমেন্ট হচ্ছে, মানুষজন এখনও থাকা শুরু করেনি, তবে এগুলার মধ্যে সাইনবোর্ড লাগিয়ে রেখেছে যে কেউ কিনতে পারবে বা রেন্ট করতে পারবে এরকম। তো গাছপালাগুলাও ছোট মাত্র ওগুলা লাগাইছে, যে এখনও বড় হয় নাই। তো সুন্দরই লাগে অ্যাপার্টমেন্টগুলো দেখতে বাইরে থেকে। আর আমাদের আশপাশে বেশিরভাগ বাড়িগুলি অনেক কোম্পানি নিয়ে নিয়েছে, নতুন নতুন বাড়ি তৈরি করছে, খালি জায়গাগুলোতে নতুন ঘর বাড়ি তৈরি হচ্ছে। তো আমাদের হাইল্যান্ড রেঞ্জ, আমাদের যে এরিয়াটা, আমরা যে কমিউনিটির ভিতরে থাকি, তো এরকম গেটেড কমিউনিটি করে তৈরি করে সব বেশিরভাগ বাড়িগুলো, এখন গেট নাই কিন্তু এরকম একটা সিস্টেম করে তৈরি করে। তো আমার কাছে আমার কমিউনিটিটা খুবই সুন্দর লাগে, আশপাশের বাড়িঘরগুলোও সুন্দর, মানুষজনও খুবই ভালো। আমাদের ব্যাকইয়ার্ডের যে শেড দেওয়া বারান্দার মতো, সেটা টিনের চালের। তো খুবই সুন্দর একটা শব্দ আসছিল বৃষ্টির। এই বৃষ্টির এই টিনের উপরে, চালের উপরে পানি পড়ার শব্দটা আমি মনে করি সকলেই পছন্দ করেন। তো খুবই ভাল লাগছিল, বাসায় এসে দেখে খুবই বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। তো এখানকার বৃষ্টি ওইরকমভাবে আসলে আমি বুঝতেই পারলাম না যে বৃষ্টি হয়েছে অনেক, কিন্তু শরীর ভিজে যাবে এরকম আসলে মনে হচ্ছিল না। আর খুবই ড্রাই, তো এই জন্য আসলে বৃষ্টি মাটিতে পড়ার সাথে সাথে শুকিয়ে যায়। তো বৃষ্টির মধ্যে ছেলেকে স্কুল থেকে আবার নিতে আসলাম, তো তখন মোটামুটি বৃষ্টি কমে গিয়েছে। আর বৃষ্টি সারাদিন একদম ঝুম বৃষ্টি, সারাদিন রাত সমানে নামবে একটানা এরকম আসলে আমি এখনও লাস ভেগাসে দেখি নাই। তবে হয়তো বা শীতের দিনে যেহেতু এখানে বৃষ্টি হয়, তো শীত সামনে আসতেছে, তখন হয়তো বা নামতে পারে। বৃষ্টি দেখার জন্য গাড়ির জানলা খুলে রেখেছি, আর বৃষ্টির পানি ভিতরে এসে গাড়ির পাশে উইন্ডো সব ভিজে গেল। তো তারপরেও ভাল লাগছিল। ওই যে ছেলে দৌড়ায় দৌড়ায় আসতেছে। তো খুব কম বৃষ্টি, এজন্য হয়তো ছাতাটা ফুটাই নাই। তো এই আর কি, বৃষ্টির দিনেও ঘরের বাইরে যেতে হয়, আসলে ভালো লাগে বৃষ্টির মধ্যে বাইরে যেতে। তো বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই শেষ। তো সুন্দর চকচকে ওয়েদার, আকাশে মেঘ রৌদ্রের খেলা, তো খুবই ভাল লাগে এই। আর এত সুন্দর লাগে দেখতে, আর আশেপাশে পুরাটাই তো পাহাড় দিয়ে ঘেরা। তো পাহাড় থাকলে হয় কি, এক জায়গাতে মেঘ জমে আর এক জায়গাতে রোদ উঠে, তো মেঘগুলি অনেক নড়াচড়া করে আর কি। আর যে সাইডটাতে বেশি মেঘ দেখা যায় ওই সাইডটাতে বৃষ্টি হয়, আর অন্য সাইডটাতে আবার রোদ দেখা যায়। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।